আপনি যদি ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার না করেন আপনার বাইক অনুসারে, আপনার বাইকে অনেকগুলো সমস্যা দেখা দিবে। আপনার বাইকের পিস্টনের সমস্যা হতে পারে, বাইকের ইঞ্জিনের সমস্যা হতে পারে, আদার্স অন্যান্য সমস্যা হতে পারে। মানে টিভিএস রাইডার 125 বাইকে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব আপনাদেরকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো টিভিএস রাইডার 125 বাইকে আপনি কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এই বিষয়ে। আসলে ইঞ্জিন অয়েল সম্পর্কে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি। ইঞ্জিন অয়েল নিয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলি। আমাদের শরীরের রক্তের যেরকম গুরুত্বপূর্ণ প্রয়োজন, এই বাইকে ইঞ্জিন অয়েলের গুরুত্ব অপরিসীম। কারণ ইঞ্জিন অয়েল না থাকলে আপনার বাইকে অনেকগুলো প্রবলেম হবে। আপনি যদি ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার না করেন আপনার বাইক অনুসারে, আপনার বাইকে অনেকগুলো সমস্যা দেখা দিবে। আপনার বাইকের পিস্টনের সমস্যা হতে পারে, বাইকের ইঞ্জিনের সমস্যা হতে পারে, আদার্স অন্যান্য সমস্যা হতে পারে। আমরা আজকে কথা বলবো আপনার বাইকে আপনি কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। মানে টিভিএস রাইডার 125 বাইকে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে এটা টিভিএস এর 24। এটা হচ্ছে সেমি সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল। আসলে আমি এই ইঞ্জিন অয়েলটা সম্পর্কে কথা বলার অর্থ হচ্ছে টিভিএস কোম্পানি থেকে ক্লেম করছে যে আসলে এই 24 মানে টিভিএস 24 এই ইঞ্জিন অয়েলটা সম্পর্কে, এটা সম্পর্কে কথা বলতে আসছি। আপনারা অনেকে আসলে জানেন, অনেকে জানেন না, কারণ অনেকে তো সব বিষয়ে অভিজ্ঞ না। তো আমি যে জিনিসগুলো জানি ওই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। আসলে এই ইঞ্জিন অয়েলটা, এটা নিয়ে অনেকে অনেক কথা বলতেছে। অনেকে বলতেছে আসলে এটা কি টিভিএস অ্যাপাচি আরটিআর 164 বিতে ব্যবহার করা যাবে কিনা, এটা কি আরটিআর এ ব্যবহার করা যাবে কিনা। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো আসলে এটা কম সিসির বাইকে ব্যবহার করলে আমার মনে হয় বেশি ভালো। কারণ আপনি হায়ার সিসির বাইকের জন্য অন্যান্য ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন। টিভিএস এর আরো ভালো ভালো সেমি সিনথেটিক, তারপরে মিনারেল, আরো ভালো ভালো ইঞ্জিন অয়েল আছে। আপনি যেমন টিভিএস 4বিতে আপনি সিনথেটিক অয়েল ব্যবহার করতে পারেন, যেটা আসলে আরো ভালো মানের আছে। ওগুলো আপনারা দেখে জেনে শুনে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আপনারা এই ইঞ্জিন অয়েলটা টিভিএস রাইডার 125 বাইকে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, কারণ এটা কম সিসির বাইকের জন্য আমি মনে করি ভালো একটা ফিডব্যাক দেবে। টিভিএস এর এই ইঞ্জিন অয়েলটার একটা ভালো দিক সম্পর্কে কথা বলি। আপনারা যদি কম টাকায় মানে কম বাজেটের মধ্যে একটা ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে চান টিভিএস রাইডারের জন্য, তাহলে এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে পারেন। এই ইঞ্জিন অয়েলটা কোম্পানি থেকে ক্লেম করছে। আসলে সবসময় চেষ্টা করবেন কোম্পানি থেকে যে জিনিসগুলো ক্লেম করে ওই জিনিসগুলোই ব্যবহার করার জন্য। এই ইঞ্জিন অয়েলটা আপনারা শুধুমাত্র টিভিএস রাইডারের জন্য আমি মনে করি বেটার হবে, কারণ টিভিএস 4বির জন্য আমি মনে করি এতটা মানে কমফোর্ট ফিল বা এতটা ভালো হবে না। টিভিএস রাইডার 125 এর জন্য বেস্ট একটা ইঞ্জিন অয়েল হবে আমার মনে হয়েছে, তাই আপনাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। এবং আপনারা গুরুত্বপূর্ণ একটা কাজ সবসময় মেনে বাইকটাকে ইউজ করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে আপনার বাইকে 1000 কিলোমিটার মানে ইঞ্জিন অয়েলের বয়স 1000 কিলোমিটার হওয়ার আগে আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য চেষ্টা করবেন। শুধুমাত্র এই বাইকটা না, যে কোনো বাইকে 1000 কিলোমিটার হওয়ার আগে ইঞ্জিন অয়েলটা শেষ করার জন্য চেষ্টা করবেন। তাহলে আপনার বাইকটাও ভালো থাকবে, আপনিও বাইকটা থেকে যে কোনো ভালো একটা ফিডব্যাক আশা করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা টিভিএস রাইডারের ইঞ্জিন অয়েল সম্পর্কে। ভিডিওটা কেমন হয়েছে আপনি আপনার মূল্যবান মতামতটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর বাইকটা সম্পর্কে যদি আপনার কোনো কিছু অবজেকশন থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের প্রশ্নের উপর নির্ভর করে আরো একটা ইনফরমেটিভ ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।